ছয়টি কমন হোমিওপ্যাথিক মেডিসিনের নাম ও তার কাজ। ফিভার জ্বর, ফ্রামফস 6X, বেলেডোনা 30, ব্রাইনিয়া 30। সর্দির জন্য অ্যাকোনাইট 30, অলেনসিবা 30। গ্যাস ও বদহজমের জন্য কার্বোভেজ 30, পালসিটিলা 30, লাইকোপোডিয়াম 30 ও রোবিনিয়া 30। এবং বমির জন্য ইপিকা 30। কাশি ও কফের জন্য জাস্টিসিয়া মাদার টিনচার, সিনেগা মাদার টিনচার, ওসিমম স্যাংটাম মাদার টিনচার। বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।